बाबा मल जा तुम हो मैं तेरा दीवाना, ए हसनैन कनाना, ए हसनैन कनाना, ए हसनैन कनाना, ए हसनैन कनाना। शिव प्रसाद के कब से हो मैं आस लगाए, कब से हो मैं आस लगाए, कब से हो मैं आस लगाए, मावा मल जा तुम हो मेरे, मावा मल जा तुम हो मेरे, मैं तेरा दीवाना, ए हसनैन कनाना, ए ना, ए हसनैन कनाना, ए हसनैन कनाना। शेर के साथ समा वदूद पाक पढ़िए, अल्लाहुम्मा सल्ले आला, मौलाना मोहम्मद। नाते पाक का मतलब पेश करो, समाप्त फरमाए कि गुंबद खजरा के जलवों से गुंबद खजरा के जलवों से, गुंबद खजरा के जलवों से शीशा दिल चमकाता है, शीशा दिल चमकाता है, शीशा दिल चमकाता है, गुंबद खजरा के जलवों से शीशा दिल चमकाता है, शीशा दिल चमकाता है, शीशा दिल चमकाता है, गुंबद खजरा के जलवों से, गुंबद खजरा के जलवों से, गुंबद खजरा के जलवों से शीशा दिल चमकाता है, शहर मदीना जाने वाला, शहर मदीना जाने वाला, शहर मदीना जाने वाला, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है, शहर मदीना जाने वाला, शहर मदीना जाने वाला, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है। और ये शेर उलमा इकराम की जानिब से पेश करो, समाअत फरमाओ, एक बार मोहब्बत से बोल दे सुभान अल्लाह, और जोर से बोल दे सुभान अल्लाह। कि क्या है करोना ऐसे डरो ना, क्या है करोना ऐसे डरो ना, हम है रजा के शैदाए, क्या है करोना, क्या है करोना, क्या है करोना ऐसे डरो ना, हम है रजा के शैदाए, हम है रजा के शैदाए, क्या है करोना ऐसे डरो ना, करोना ऐसे डरो ना, क्या है करोना ऐसे डरो ना, अरे हम है रजा के शैदाए, आला हजरत का दीवाना, ताज शरीयत का मस्ताना, आला हजरत का दीवाना, ताज शरीयत का मस्ताना, पर्वत से टकराता है, पर्वत से टकराता है, पर्वत से टकरा है, आला हजरत का दीवाना, ताज शरीयत का मस्ताना, पर्वत से टकराता है, पर्वत से टकराता है, पर्वत से टकराता है। और आखिरी शेर पेश करो, समाप्त फरमाएं।
कि कैसी हया की पै करती वो लाडिल बेटे आका की, कैसी हया की पै करती वो लाडिल बेटे आका की, लाडिल बेटे आका की, कैसी हया की पै करती वो। कैसी हया के पै कर थी वो लाडिल बेटे आका के, मौत का जिन के आग फरिश्ता, मौत का जिन के आग फरिश्ता, आने से शर्माता है, आने से शर्माता है, आने से शर्माता है, गुंबद खजरा के जलवा से। खजरा के जलवों से शीशा दिल चमकाता है, शहर मदीना जाने वाला, शहर मदीना जाने वाला, शहर मदीना जाने वाला, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है। ये गुनगुनाता हुआ कौन चमन से गुजरा, ये गुनगुनाता हुआ कौन चमन से गुजरा, ये गुनगुनाता हुआ कौन चमन से गुजरा, हर कली मायल गुफ्तार नजर आती है, हर कली मायल गुफ्तार नजर आती है, बज़्मे तसव्वुरात सजी थी अभी अभी, बज़्मे तसव्वुरात सजी थी अभी अभी, नजरों में मुस्तफा की गली थी अभी अभी, बज़्मे तसव्वुरात सजी थी अभी अभी, नजरों में मुस्तफा की गली थी अभी अभी, मालूम कर रहे थे फरिश्तों से जिब्राइल, मालूम कर रहे थे फरिश्तों से जिब्राइल, किसकी जुबां पे नाते नबी थी अभी अभी, किसकी जुबां पे नाते नबी थी अभी अभी। हजरात ये आपके चाहिता शायर जिनको आप हमेशा देखते हैं और सुनते भी रहते हैं, लेकिन ऐसा लग रहा था कि आप लोग सो रहे हैं, कि आप लोग सो रहे हैं, एक मर्तबा जोर से कह दीजिए सुभान अल्लाह, और जोर से, सब नहीं कह रहे हैं, सब कह दीजिए सुभान अल्लाह, इसलिए कि आपके चाहिता मुकर्रर जिनको आप हमेशा सुनते हैं, जिनको आप जिनकी आवाज आप हमेशा सुनते हैं, लेकिन दिमाग इस बात पर हैरत है कि जिनको हम हमेशा सुनते हैं, जिनको हम बीच बीच में सुनते रहते हैं, आखिर फिर दिल उन्हीं को सुनने को क्यों चाहता है, उन्हीं की आवाज को क्यों चाहता है। तो बात यह है कि जब ये हजरत बोलते हैं तो इनकी बात दिल से टकराती है, और आप जानते होंगे कि जो बात दिल से टकराती है वो बात असर रखती है। हजरत मैं बिला ताखीर आपके सामने कारी अब्दुल मन्नान को रूबरू कर रहा हूँ शेर के साथ कि बादशाह बलागत चले आइए, कह दीजिए जोर से, कह दीजिए बादशाह बलागत चले आइए, ताजदारे फसाहत चले आइए, बादशाह बलागत चले आइए, ताजदारे फसाहत चले आइए, लेके गुलजारे तैबा के गुल की महक, लेके गुलजारे तैबा के गुल की महक, मुश्क बारे खिताबत चले आइए,
मुश्क बारे खिताबत चले आइए हजरत के इस्तकबाल के लिए नारे तकबीर और नारे रिसालत से हजरत के इस्तकबाल करे नारे तकबीर जोर से सब मिलकर के नारे तकबीर। ये चामा ग्राम की आवाज नहीं लग रही है, अब चामा ग्राम की पहचान दीजिए, कहिए नारे तकबीर नारे रिसालत नारे रिसालत मसलके आला हजरत कारी अब्दुल मन्नान साहेब किबला कारी अब्दुल मन्नान साहेब किबला। मोहतरम सदरी जलसा मुकर्रम उलमाए किराम सऊदीया तलबा इजाम आकांक्षित श्रोता मंडली अस्सलामु अलैकुम व रहमतुल्लाह। अलहम्दुलिल्लाह रब्बिल आलमीन वल आकिबतु लिल मुत्तकीन والصلاة والسلام على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى صدق الله المولانا العظيم بعده في شان حبيبه الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم سيدنا مولانا محمد وعلى آله سيدنا وعلى آله سيدنا ومولانا सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। प्यारे हाजिरी हजरते हसनैन करीमैन रदियल्लाहु तआला अनुहुमार पवित्र प्रोग्राम इनारा के अमर नबी सैयदुल अंबिया उनार नवासा हसनैन करीमनेर अब्बा सैयदुल औलिया बूढ़ो लोको थाके तो जखन मृत्युर पर जन्नाते जाबे से किन्तु जवान हुए जाबे सुभानाल्लाह। एखाने वृद्ध अवस्थाय आछे मरार पर जखन ताके मैदाने महशारे उठा हबे शबाबी हालाते से जन्नते जाबे जार कारणे नबी बोलेछेन इन्नल हसाना वाल हुसैना सय्यदा शबाबी अहलिल जन्ना। हजरते हसान हुसैन जन्नती नौजवानदेर सरदार आमार मायेरा बोनेरा जे फातेमार दुई छेलेर पवित्र प्रोग्राम होच्छे एखाने जदि बुढ़ी अवस्थाय थाके मृत्युर परे से युवती हुए जन्नाते जाबे बोलुन सुभानाल्लाह। जादेर सर्दारनी हसनैन करीमैन रदियल्लाहु ताआला अनहुमा कयेकटा छंद परिवेशने आसछि तारपरे विषयबस्तु उत्थापन हबे सुंदर जीवनी सोनार जीवनी शुनबेन इनशाल्लाह। एकबार सकले बोलुन सुभानाल्लाह।
फातिमा बतूल जन्नती फूल सल्लल्लाहु अलैहि वसल्लम फातिमा तो जहरा शरीर के सुनतें कारण तार शरीर जन्नत खुशबू छिलो सुभान अल्लाह फातिमा बतूल जन्नती फूल आली माथर ताज हसन हुसैन कानेर दू एकटा सामंजस्य फिट करेछे शायर ताई कवि बोलें फातिमा बतूल जन्नती फूल आली माथर ताज हसन हुसैन अरे हसन हुसैन अली माथर ताज हसन हुसैन कानेर दोल जन्नती फूल फातिमा बतूल अली माथर ताज हसन हुसैन कानेर दूल तारपरे कवि बोलछे सुभान अल्लाह एक ही तजल्ला सुभान अल्लाह एक ही तजल्ला चमकता हर चेहरा ते आवाज खींचे सुभान अल्लाह एक ही तजल्ला चमकता हर चेहरा ते और झोर झोर बरसे झोर झोर बरसे रहमत खुदा माँ फाते मार घरे ते सुभान अल्लाह हबे ना अरे जोरे बोलो या रसूल अल्लाह अरे सुभान अल्लाह एक ही तजल्ला चमकाए फते मार चेहरा ते छोर छोर बरसे रहमत खुदा माँ फते मार घरे ते नबी पाकेर तुमी पियारा नबी पाकेर तुमी पियारा खोदा रोय मकबूल अली माथर ताज हसन हुसैन कानेर दोल हजरते खातूरे जन्नते अली हसन हुसैन सब मिलिए एकटा सौंदर्य परिवेश करेछे एकबार बोलुन सुभान अल्लाह তার করে পরে কবি বলেন আরে জান্নতি রানী নবী নন্দিনী জান্নতি রানী নবী নন্দিনী মা ফাতে মা ঝোরা আমার নবীর বেটি খাদুরে জান্নাত জান্নতি রানী নবী নন্দিনী মা ফাতেমা জোহরা আলোর ছটা এলো যে মা খাদিজার নয়নতারা होर पोरी सारी सारी होर पोरी सारी सारी जन्नती फूल अली माथर ताज हसन हुसैन कानेर दोल फातिमा बतूल जन्नती फूल अली माथर ताज हसन हुसैन कानेर दोल अल्लाहुम्मा আর্থিং যদি গন্ডগোল থাকে দেখো আর্থিংটা ঠিক করো আওয়াজ বানাইতে পারা যায় না সৈয়দনা
একটা বুড়ি মেয়ে বিশ্বনবীর দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি নেকির কাজ করি, হুজুর একটু দোয়া করে দেন, আল্লাহ যেন জান্নাত দেন, সুবহানাল্লাহ হবে না? আমার বিশ্বনবী বললেন, ও মা, বুড়ি মেয়েগুলা জান্নাতে যাবে না, বুড়ি হয়ে কেউ জান্নাতে যাবে না। বুড়ি মেয়েতে এসেছিলেন জান্নাত পাওয়ার জন্য, আর বুড়ি হয়ে কেউ জান্নাতে যাবে না। মেয়েটা ফিরে যাচ্ছে কাঁদতে কাঁদতে, বিশ্বনবী আনাসকে বললেন, আনাস ডাকো। হযরতে আনাস ডাকলেন, আমার নবী বলেন, আনাস আমার বুড়ি মাকে বলো সে জান্নাতি। কি বললেন? যে বুড়ি মেয়েকে বলো ও জান্নাতি। মেয়েটা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ এক্ষুনি বললেন বুড়ি হয়ে কেউ জান্নাতে যাবে না, আবার আপনি বলছেন তুমি জান্নাতি, একই কথা? বিশ্বনবী বললেন, হ্যাঁ, যখন জান্নাতে যাবে যুবতী হয়ে যাবে। জান্নাতে যাবে তখন কি হবে? যুবতী হয়ে যাবে। তাহলে আমাদের চামাগ্রাম আশেপাশের গ্রামের বুড়িগুলা বাড়িতে আছে না এখানে আছে গো? ও মায়েরা, বুড়ি মেয়েগুলা এসছে, একটাও বুড়ি আছে, এরা কি করবে রে বাবা? এখন তো মোটামুটি ঠান্ডা কমে গেছে। আরে শোনো, হাসনানি করিমানের জীবনী শুনবে, মায়েরা যখন জান্নাতে যাবে যুবতী হয়ে যাবে, আর বুড়ি হয়ে বাড়িতে বিছানায় শুয়ে থাকলে তো হবে না। একটা কালো লোক আসলো, হাবশি, হুজুর হুজুর দোয়া করুন, আল্লাহ যেন জান্নাত দেন। বিশ্বনবী জিকরে জামিলের লেখক লিখছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কালো হয়ে কেউ জান্নাতে যাবে না। তাহলে বন্ধু গোলমাল, তাহলে সবাইকে ধলো হইতে হবে। এই যে একটা আমার চাচা চলে এসছে, মাশাআল্লাহ, হ্যাঁ বাবুজি বাজি, জান্নাতে যাবে যুবক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই সাহাবী রাসূল হাউমা করে কাঁদছে, বললেন ইয়া রাসূলুল্লাহ আমি তো কালো। আবার বিশ্বনবী বলেন, তুমি যখন জান্নাতে যাবে তো একেবারে টকটকে ফর্সা সাদা হয়ে জান্নাতে যাবে। জোরে বলো, জান্নাতে যত কেউ যাবে কারো রং কালো হবে না। জান্নাতে যারা থাকবে উজ্জ্বল রং, সোনালী বরণ রং, দারুল ইসলাম মুআজ্জাজ। তাহলে কালো ধলো সবাইকে শুনতে হবে, যুবক বৃদ্ধ সবাইকে শুনতে হবে। আমার মা বোনেরা বেশি বেশি বুড়িগুলাকে হাত ধরে নিয়ে আসবে ইনশাআল্লাহ। হাসনাইন করিমাইন কে? যার নানা সৈয়দুল আম্বিয়া, যার আব্বা সৈয়দুল আউলিয়া, যার মা সৈয়দাতুন নিসা, যে যিনারা হচ্ছেন জান্নাতি নওজওয়ানদের সর্দার, এদেরকে শুনবো না তো কারে শুনবো? এই মহতারাম, তিরমিজি শরীফের হাদিস, হাদিসে রাবি হযরতে আবু হুরাইরা আন আবি হুরাইরা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস, আমার নবী আওয়াজ করে বলছেন, এই লোগো, ইন্নি তারাক্তু ফিকুম, আমি রেখে গেলাম তোমাদের নিকটে, মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু, যদি শক্ত করে ধরে থাকো কখনো গুমরা হবে না। রেখে গেলেন নবী কি? কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি। আল্লাহর নবী কোরআন রেখে গেলেন আর আহলে বাইতকে রেখে গেলেন, বলুন সুবহানাল্লাহ। কোরআনকে শক্ত করে ধরতে হবে, আহলে বাইতকে শক্ত করে ধরতে হবে। প্রত্যেককে মসজিদে যেতে পারি না, মসজিদে আল্লাহকে আল্লাহ ডাকতে পারি না। আরে এই বান্দা, এটাই মনে রাখো যে চারটা রাত একটু আল্লাহকে দেই কেতলি, আল্লাহ যদি আদি এরি বদৌলতে কিছু পার করে দেয়। মহতারাম সামি, কেউ যদি বড় গুনাহ করে মাসলাতে আছে, ও যদি মিলাদ করে, হ্যাঁ ফতোয়ার কিতাব খুলে দেখেন, বড় গুনাহ করে দিয়েছে,
আর জন্য ফোকায়ে কেরাম বলছে মিলাদ করো গুনাহ ঝরবে ছড়ে বলো আল্লাহু আকবার আরে নামাজ পড়ার সুযোগ হয়তো বা ইচ্ছা পাচ্ছি না বা শয়তান জ্বালাইছে চট্টরাত এই ওসিলাতে কিছু নেকি কামিয়েলে নিগাহে হাসনাইন করিমাইন যদি হয়ে যায় ইনশাআল্লাহ বেড়া পার হবে একবার বলুন সুবহানাল্লাহ আর ইনশাআল্লাহ আমরা জান্নাতি নওজওয়ানদের সর্দারের জীবনী শুনছি একই গ্রামের সর্দারের জীবনী হচ্ছে নাকি না কোনো টোলার সর্দারের আর না কোনো দেশের সর্দারের না কোনো প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর জীবনী হচ্ছে জান্নাতি নওজওয়ানদের সর্দার নজরে করম করবেন আর আমরা সবাই মরবো না পৃথিবীতেই থাকবো গো মরবো না মায়েরা বোনেরা মরবে মরবে যার যখন সময় মরবে কয়দিন কোন কোন ঠান্ডা পড়লো ডেলি এলাম তো যারা একটু ওই ধরনের মনের ই আছে ওরা বলছে কে জানি ফের আমারও ডাক পড়বে নাকি মরতে হবে যখন আমরা মরব কবরে রাখবে এই মহতারাম বন্ধু বান্ধব মাটি দিয়ে ফিরে আসবে দুটি ফেরিশতা আসবে তিনটা প্রশ্ন করবে তৃতীয় নম্বর প্রশ্ন যে মা কুন্তা তাকুলো ফি হাজার রাজুল এই লোকটা সম্পর্কে কি বলো যে হাজার রাজুল তিনি আমাদের সাইয়্যাদুল আম্বিয়া তিনি আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমি নবীকে কষ্ট দিই সেই দিন নবীর আমার সেই দিন আমার অবস্থা কি হবে নবী আমার উপরে কি নজরে কারাম করবেন বিশ্ব নবী বলেন আল হুসাইনু মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন হুসাইন আমার থেকে আমি হুসাইন থেকে যে হুসাইনকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো তো অ্যাকচুয়ালি ম্যাচুরিটি কথা হচ্ছে আমরা হুসাইনকে ভালোবাসি বলেন হুসাইনকে ভালোবাসি কালকে দাম্পত্য জীবনকে রেখে গিয়েছিলাম আলী ও ফাতমার বিবাহ বন্ধনে রেখে গিয়েছি আর কয়েকটা রাত যার কারণে খুব বিস্তারিত আমি বলতে চাইছি না ঘটনাগুলো যেন কিছু এগিয়ে যায় দ্বিতীয় হিজরিতে বিয়ে হয়েছিল রমজান মাস দাম্পত্য জীবন শুরু হইল আমাদেরও দাম্পত্য জীবন আছে স্বামী স্ত্রীর জিন্দেগি ইনশাআল্লাহুল আজিম হযরতে মা ফাতেমার গর্ভে সন্তান আসলো একবার বলুন সুবহানাল্লাহ আমান নবী রহমাতুল্লিল আলামিন সেই তৃতীয় হিজরি রমজান মাসে কে আছে রাসূল আরাবি আপনি নিজের মনে যেন একটা আলোচনা করতে আছে যে আমার বেটি ফাতেমা তো জাহরা গর্ভবতী হয়েছে আল্লাহ রমজান মাস এগিয়ে আসলো ঠিক 14 তারিখ পার করেছে এই দিকে বিশ্ব নবী আলোচনা করছেন আল্লাহর হুকুমে জিব্রিল আলাইহিস সালাতু ওয়া তাসলিম বিশ্ব নবীর দরবারে আসলেন সালাম জানালেন বিশ্ব নবী উত্তর দিয়ে বললেন জিব্রিল আসার কারণ বলো জিব্রিল বললেন ইয়া রাসূলুল্লাহ এই ধরনের নকশা নেগার এই ধরনের চরিত্র এই ধরনের রূপরক বিশ্ব নবীর দরবারে যেন একতে আছে আমার রাসূলে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হচ্ছে এই জিব্রিল যেই বাচ্চাটার তুমি এত সুন্দর নকশা এঁকেছো সেই বাচ্চাটা যদি আমার কোলে আসত আমি অত্যন্ত খুশি হইতাম জিব্রিল আলাইহিস সালাতু ওয়া তাসলিম ঘোষণা করলেন ইয়া রাসূলুল্লাহ জাস্ট ওই ধরনের বাচ্চা ফাতেমার কোলে এসেছে জোরে হবে ইয়া রাসূলুল্লাহ যেই ধরনের বাচ্চার আশায় আপনি করেছেন সেই ধরনের বাচ্চা
খাতুনে জান্নাতের কোলে এসেছে। ওগো আল্লাহর নবী আপনি ফাতেমার ঘরে যান, সুন্দর নূরে নাজার জন্ম নিয়েছেন, আওয়াজটা কিন্তু কন্ট্রোলে আসছে না গো। অপারেটর তুমি চেষ্টা করো, আওয়াজ বক্তা না বানাইতে গেলে ঠিক হবে না, তুমি ওটাকে চেষ্টা করো, কন্ট্রোলিং চেষ্টা করো। আমার রহমাতুল লিল আলামিন খাতুনে জান্নাতের দরবারে যাচ্ছে, যেন আমার বিশ্বরূপের চাঁদের কোলে ফাতেমার চাঁদ যেন দোলা দলছে। বলুন সুবহানাল্লাহ, বিশ্বরূপের বেটির কোলে সুন্দর চাঁদের মতো টুকরা দোলা দলতে আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাচ্চাকে কোলে তুললেন, আমেনার চাঁদের কোলে ফাতেমার চাঁদ উঠেছে। বলুন সুবহানাল্লাহ, কোলে দিয়েছেন আমার নবী, বিশ্ব নবী কোলে দিয়েছে। আমার নবী ওই ছেলের দিকে দেখে আছে, আর ওই ছেলে নবীর দিকে দেখে আছে, পলক মারামারি নাই, টকটকে লেগে দেখে আছে, আর বাচ্চার যেন ঠোঁট হিলছে, ইশারা যেন করছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, হুজুর আমাকে কিছু দাও। আমার রহমাতুল লিল আলামিন নিজের পবিত্র থুতু মুবারক নিয়ে বাচ্চার মুখে দিলেন। আমার নবীর থুতু চাইতে মিষ্টি কিছু আছে? কিছু। এখন যদি আমরাও নানা হয়েছি, আমার বেটির ছেলে নাতিটাকে কোলে নিয়ে যদি ওর মুখে থুক ফেলি, বেটি আর বাড়তে চড়তে দিবে? দিবে? বেটি বলবে, আব্বা আমার ছেলেটা এত ঘিন, তুমি আমার ছেলের মুখে থুক ফেল না, আব্বা তোমাকে আসতে হবে না, তোমার কোলে আমি ব্যাথা বোধ করবো। বাচ্চাও খাতুনে জান্নাতের সামনে আমার রাসূল নিজের থুতু মুবারক নিয়ে মুখে দিলেন, বাচ্চা কত সুন্দর, ওই থুতুটাকে নিজের মুখে নিয়ে অন্তরে রাখলেন। বিশ্বরবে ডান কানে আজান দিলেন, বাম কানে কামাত দিলেন, এই আমার বন্ধুরা ব্যাথা হয়েছে, আজান দিলেন, একামাত দিলেন, আর বেটি হইতে গেলে পড়োশি জানতে পারলে না ব্যাথা হয়েছে, ইমাম কোথায় গেল গো? বলে বাড়ি গেছে। বলে আমার ব্যাটা হওয়ার সবাই বাড়ি গেল, ইমামকে রাখতে হবে না বাগা। আর যখন বেটি হয়েছে, সাধারণ একটা লোকও জানতে পারে না, ব্যাটা হইতে যতখানি মাকে কষ্ট হয়, বেটি হইতে কি কিচ্ছু হয় না? কি অপরাধ করলো বেটি যে ওকে ওই ধরনের শাস্তি দিচ্ছি আমরা? আমার নবী সেই বাচ্চার ডান কানে আজান দিলেন, বাম কানে কামাত দিলেন, এবং বললেন, ফাতমা জিব্রিল এসে আওয়াজ ঠিক হচ্ছে না গো, আওয়াজটা ঘমঘম করে বের না হইতে গেলে বাইরের আওয়াজ, ওই লোক বলছে যে আওয়াজ বুঝতেই পারি না। হ্যাঁ, এই আওয়াজ তো বুঝতে পারবে না, আওয়াজটাকে কন্ট্রোল করো, বক্তাকে যেন আরাম লাগে, বক্তাকে যেন হালকা লাগে, আওয়াজের মুখ খুলছে না, চাইপা থাকছে আওয়াজ, এটা খোলাও। আবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা আমার রহমাতুল্লিল আলামিন বললেন, ফাতেমা তোমার সোনার ছেলের নাম আল্লাহ পাক জান্নাত থেকে পাঠিয়েছেন, হযরতে হারুনের বড় ছেলের নাম ছিল সাব্বার অনুযায়ী হাসান, এই ছেলের নামটা হবে হাসান। আল্লাহর নবী হাসান নাম কেন রাখলেন? জানো যেমন নামটা হাসান তেমনি উনার চরিত্র হাসান, তেমনি উনার কথাবার্তা হাসান, তেমনি উনার লেখাপড়া হাসান। আমার রহমাতুল লিল আলামিন ওই হাসানকে একদিন কোলে করে বের হয়েছে, সুন্দর চাদরে ঢেকে রেখেছে, সাহাবীদের সামনে যখন আসলেন
চাদর খানা উঠিয়ে নিলেন পূর্ণিমার চাঁদের মতো পবিত্র মুখখানা যেন জ্বলজ্বল করে জ্বলতে লাগলো সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ এটা কি এমন তোহফা এটা কি এমন তোহফা আল্লাহর নবী রং আগে যেমন ছিল কন্ডিশন আগলার মতন করে দাও জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ তোহফাটা কোথায় এসে গেছে হুজুর বিশ্ব নবী চাদর খানা তুললেন সোনার মতো ছাউনি চেহারা আমার নবী বললেন রে সাহাবীরা আমি এই ছেলেকে ভালোবাসি তোমরাও ভালোবেসে দাও আর যারা একে ভালোবাসবে আল্লাহ ওকে ভালোবাসবে হযরতে হাসানের জন্ম তৃতীয় হিজরি ১৫ রমজানুল মুবারক আবার আস্তে আস্তে দাম্পত্য জীবন আগে বাড়ছে খাতুনে জান্নাতের গর্ভে দ্বিতীয় সন্তান আসলো বলুন আলহামদুলিল্লাহ আহ এক মতি এসেছে পৃথিবীতে দ্বিতীয় মতি মায়ের গর্ভে আসলো আলহামদুলিল্লাহ চতুর্থ হিজরি একে আসছে শাবান মাস হযরতে হাসান ও হোসেনের বয়স দোনো ভাইয়ের মধ্যে দশ মাসের ছোট বড় দশ মাস কয়েক দিন এখন যদি আমাদের এই এলাকাতে যদি দশ মাস পরে বা বিয়ের ছয় মাস পরে বাচ্চা হয় কত কলঙ্ক হবে মেয়েটা লজ্জিত হবে মোহতারাম স্বামীজির যে বিয়ের ছয় মাস পরে বাচ্চা অটোমেটিক আমাদের মাইন্ড মানতে পারে না মোহতারাম আমরা বিভিন্ন কথা বলি অনেক ছেলেকে দেখেছি বিয়ের সাত মাস পরে বাচ্চা হয়েছে তবুও কলঙ্ক রটিয়ে দিয়েছে এটা জারজ সন্তান নাউজুবিল্লাহ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কওল অনুযায়ী বিয়ের যদি ছয় মাস পরে বাচ্চা হয় বাচ্চা হালালি এবার বুঝতে পারলেন হ্যাঁ ইমাম হোসেন ছয় মাস কতদিন কয়েকদিন ছিল মায়ের গর্ভে তারপরে তিনি পৃথিবীতে এসে গেছে সেই চতুর্থ হিজরি শাবানুল মুআজ্জাম আপনার প্রায় পাঁচ তারিখ হযরতে উম্মুল ফজল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের স্ত্রী স্বপ্ন দেখছে কি স্বপ্ন দেখছে উম্মুল ফজল ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা টুকরা যেন কেটে আমার কোলে পড়ল রাত্রিবেলা চমকে গেল সকালবেলা তাড়াতাড়ি বিশ্ব নবীর দরবারে সালাম জালালেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কত রাত্রে স্বপ্ন দেখেছি বড় ভয়ঙ্কর স্বপ্ন হুজুর বিশ্ব নবী বললেন কাকিমা স্বপ্নটা খুলে বলো উত্তর দিলেন হুজুর আপনার শরীরের একটা টুকরা কেটে যেন আমার কোলে পড়েছে আমি চমকে উঠে গিয়েছিলাম আমি বুঝতে পারলাম না এই টুকরাটা কিসের টুকরা বা কেমন ভাবে বিশ্ব নবী বললেন কাকিমা তোমার স্বপ্ন দেখা সত্য এবং ভালো জোরে বলুন আমার বিশ্ব নবী বলেন কাকিমা তোমার স্বপ্ন দেখা ভালো এবং তোমার স্বপ্ন সুন্দর আজকে আমার খাতুনে জান্নাতের ওদর হইতে তার দ্বিতীয় সন্তান জন্ম নিয়েছে যাকে তুমি কোলে করবে উম্মুল ফজল যাও সেই সোনাকে কোলে নাও উম্মুল ফজল দৌড়িয়ে গেলেন এবং খাতুনে জান্নাতের ঘরে গিয়েছে সত্যিকারী সোনার ছেলে সত্যিকারী সুন্দর ছেলে খাতুনে জান্নাতের কোলে আছে উম্মুল ফজল কোলে নিলেন কত আদর দিলেন যত্ন দিলেন
বিশ্বনবী এগিয়ে গেলেন এবং উম্মুল ফাজানের কোল থেকে বাচ্চাকে কোলে নিয়েছি। আহারে সোনার বরণ বাচ্চা, চার চেহারাতে ঘরটা আলোকিত হয়েছে, বিশ্বনবীর কোলে এসে ছেলে যেন ঠোঁটদুটোয় হিলাচ্ছে। আল্লাহর নবীর থুতু মুবারক নিয়া ওই বাচ্চার মুখে দিলেন, দোয়া করলেন, রব্বুল আলামিন এরে তুমি সুন্দর বানিয়ে দাও। দোয়া করলেন আল্লাহর নবী, তারপরে ডান কানে আজান, বাম কানে ইকামত দিলেন, আর বললেন, ফাতেমা, হযরতে হারুনের ছোট্ট ছেলের নাম ছিল শব্বির অর্থাৎ হুসাইন, অনুযায়ী এই ছেলেকে নাম দেওয়া হইল শব্বির অর্থাৎ হুসাইন। এক ঐতিহাসিক লিখছেন, জিব্রিল আলাইহিসসালাতু তাসলিম বিশ্বনবীর দরবারে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ছেলেকে আপনি আদর করছেন, যে ছেলের আপনি আপনি উলকুবে চুমা দিচ্ছেন, এই ছেলেটার একদিন এমন সময় হবে যেই গলাতে একদিন তরবারি চলবে, জায়গাটা হবে কারবালা। আমার নবী যদি দোয়া করতেন সেটা টলতো কিনা গো? আরে টলতো কিনা? ইনশাল্লাহ টলতো। কিন্তু বিশ্ব নবী ওই দোয়া করেননি, দোয়া এই করেছেন, আল্লাহ আমার ছেলেকে তুমি সাবিত কদম রাখো, সাবিত কদম রাখো। হায় রে খালেকের বাটা, তোর হে মাইক তো খুব গম গম করে বাজছিল রে, এই কেন হয়ে গেল তোর হে মাইক রে? তাই কারণে কবি বলেন, জন্ম আমানবীর যুগে, এগুলা গজল পড়তে গেলে কখন ভাইসা উড়ে যায় গো, জন্ম আমানবীর যুগে হলে কেমন হত, নবীর যুগে হলে কেমন হত, তুই নয়নে রাসূল পাক দেখি, ঝঞ্ঝারি আওয়াজকে কাটা, তুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হত, জন্ম আমার নবীর, এই যে কানে লাগছে, কানে লাগাটাকে হটা, আওয়াজটাকে ভাষা, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত। একবার বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া খাইরা খালকিল্লাহ, আসি তো ভেসে হজুরতে বেলালের মধুরা জান, আসি তো ভেসে হজুরতে বেলালের মধুরা জান, সেয়া চলে এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়িলে কেমন হত, দয়াল নবীর বদরুদ শরীফ পাঠ, দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সৈয়দনা বালাগল গুলাবি কমালিহি কশফাত দাচা বিচমা
নিহি হাজরাত জমিও খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা এবার আসুন দুই ছেলে পৃথিবীতে এসেছে কেমন ছেলে কেমন পুতুল কেমন সুন্দর ছেলে হাজরাতে হাসনাইন কারিমায় মদিনার কলিদে সুন্দর যেন খেলতে আছেন মায়ের শিক্ষা দেখুন মা বোনের আকাল করে ছুড়ে রে ছেলে মেয়েকে শিক্ষা দিবে মা ছেলে মেয়েকে আদব শিখাবে মা ছেলে মেয়েকে ভাষা শিখাবে মা বাবা কিন্তু ভাষা শিখাইতে পারে না বাবা কিন্তু ভাষা শিখাইতে পারে না ভাষা শিক্ষা দেবে মা হযরতে ফাতিমা দুই ছেলেকে বলতে লাগলো সরারা তোমরা কান্নাতে বলো উত্তরে বললেন আম্মি যা আমরা হচ্ছে সৈয়দুল আম্বিয়ার নাতি এবং তোমরা কার কথা বলো উত্তরে বললেন আম্মি যা আমরা ছেলে খোদার ছেলে আমরা খাতুনে জান্নাতের ছেলে খাতুনে জান্নাত বললেন তোমরা সৈয়দুল আম্বিয়ার নাতি তোমরা ছেলে খোদার ছেলে তোমরা খাতুনে জান্নাতের লাগতে জায়গা তোমরা এক ভাই অপর ভাইয়ের উপরে রাগ করেছো এক ভাই অপর ভাইয়ের কে মেরেছো এর জন্য কি করতে হবে বলো তারপরে বললেন মশালটাও কাটিয়ে দাও আল্লাহর দরবারে সাজদা করো আর আল্লাহকে বলো ইয়া আল্লাহ আর কোনদিন ভাইয়ের উপরে রাখবো না আর কোনদিন ভাইকে মারবো না ছোট্ট ছোট্ট দুটি ছেলে মায়ের কথা শুনলেন এবং দুই ভাই যেন সাজদায় চলে গেলেন আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন আমি ভাইকে মেরেছি ওগো আল্লাহ আর কোনদিন আমাদের চরিত্র এই ধরনের হবে না মা শিখিয়ে দিলেন যতদিন বেঁচে ছিলেন ছোট সব সময় বড়কে সম্মান করতে আর বড় সব সময় ছোটকে আদর করতে কোনদিন হযরতে হুসাইন ভুল করে বড় ভাইয়ের আগে হাঁটেনি সুবহানাল্লাহ কোনদিন ভুল করে কান দিক দিয়ে চলেননি কোনদিন ভুল করে খেতে বসতে গেলে আগে লোকমা উঠান মা কেমন শিক্ষা দিয়েছিল এই মহতারা মায়েরা খাতুনে জান্নাত ছেলেরাকে সালাম শিখিয়েছে এখন মা বোনেরা বাচ্চাকে সালাম শিখাও বোম্বাই চলে গিয়েছে বড় বড় ভাই ঢাকা বাবাকে ফোন করছে না সালাম না কিচ্ছু সালাম দিয়ে কথা বলতে গেলে বাপ্পাটাতে রাগারাগি হয় না স্বামীরা ফোন করে স্ত্রীকে তো স্ত্রী তো সালাম তো মনে নেয় আর খালি পাইদার কথাটি মুখস্থ করে রেখে
ছেলেরা তোমরাও সালাম দিবে, বাবাকে ফোন করবে সালাম দিবে, ভাইকে ফোন করবে সালাম দিবে, মাকে ফোন করবে সালাম দিবে, স্বামী তুমি স্ত্রীকে ফোন করবে সালাম দিবে, স্ত্রী তুমি স্বামীকে ফোন করবে সালাম দিবে, সালামের চর্চা করো। আমার নবী বলে দেওয়া সালাম, সালামকে প্রসার করো। জি সালাম করো, লজ্জা করো। আগে যে সালাম দিবে ওকে কি বেশি পাবে? তোকে কে মানা করেছে? তুই কেন দিলি না সালামটা? কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিমু আলা সিবিয়া, আমার নবী বাচ্চা বাচ্চাকে সালাম দিতেন, সুবহানাল্লাহ, হবে না? ছোট বাচ্চাকে সালাম দিতেন, আমরাও সালাম দিব। হাসান হোসেন এক ভাই অপর ভাইকে সালাম দিতেন, একে অপরের সালামের চর্চা ছিল। একদিনের ঘটনা, দুটা ফুল, জান্নাতের দুটা ফুল কুস্তি লড়ছে, সুবহানাল্লাহ, হবে না? কি লড়ছে? যখন দুই ভাই দাঁড়িয়ে যেতেন, নবীর নকশা চলে আসতো, বলুন সুবহান। আর ও খেলা করছে, কুস্তি লড়ছে, পাঞ্জা লড়া কুস্তি লড়ছে, বিশ্ব নবী ফাতেমার পাশে বসে আছে, আর বলছেন হাসান হোসেন কে ধরো, হাসান হোসেন কে ধরো, দুটাই তো সমান, দুটাই তো সমান মহাব্বতের জিনিস। মা বসে আছে, আব্বাজান হাসান হোসেন দুটাই পেয়ারা, আপনি শুধু হাসান কে বলছেন, হোসেন কে আছাড় দাও, হোসেন কে ধরো, হোসেন কে ধরো, হোসেন তো ছোট। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, আমি হাসানকে বলছি হুসাইনকে আছাড় দাও। জিব্রিল আলাইহিসসালাম তাসলিম হুসাইনকে বলছে, হুসাইন হাসানকে আছাড় দাও। একদিকে আমার নবী, একদিকে হযরত জিব্রিল, যেই খেলাড়ি রেফারি ভালো হবে খেলা কেমন হবে? রেফারি যদি ভালো হয় খেলাটা জমবে না খারাপ হবে? দুই ভাই রেফারি দুটা, হাসানের রেফারি আমার নবী, হুসাইনের রেফারি সাইয়্যিদুল মালায়েকা হযরতে জিব্রিল আলাইহিসসালাতু তাসলিম। একদিকে আমার নবী, একদিকে জিব্রিল আলাইহিসসালাতু তাসলিম, বিশ্ব নবী বলতে আছেন হাসান হুসাইনকে ধরো, হুসাইনকে ধরো। এইদিকে জিব্রিল বলতে আছেন হুসাইন হাসানকে ধরো, হাসানকে ধরো। দুই ভাই এমন ভাবে একে অপরকে ধরেছে, তাই একে অপর ঠেলতে পারছে, তা পোকেও ঠেলতে পারছে। রেফারির তাল আছে নাকি? বেতাল রেফারি খেলা কি খেলাইবে? দুই ছেলে ক্লান্ত হয়ে গেছে হুজুর, এবার ওদের খেলাটা বন্ধ করে দাও, এবার ওদের খেলাটাকে শেষ করে দাও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, দুই ছেলেকে এবার দুই দিকে করলেন, দুই ছেলে বড় খুশি হয়েছে, আর যেন বড় আনন্দ পেয়েছে খেলাতে। আল্লাহ আকবার, বিশ্ব নবী ভালোবাসার আন্দাজ পেশ করে দিলেন, ভালোবাসার সুন্দর জিন্দগি হয়ে যাবে। আমার রহমাতুল্লিল
আমির, তুই ছেলেকে সুন্দর শিক্ষা দিয়ে লালন করেছিস, মুখ টানতে গেলে কথা বন্ধ হয়ে যাচ্ছে। তুই ছেলে বিশ্ব নবীর কাছে সুন্দর তারবিয়াত পেয়েছেন, সুন্দর নিয়ম পেয়েছেন, সুন্দর শিক্ষা পেয়েছেন, কোরআনের তেলাওয়াত করতেন, সূরা পাঠ করতেন, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতেন। এবার লেখা পড়া ছিল, তুই ছেলে লেখা লিখেছে খাতায় কাগজে লিখেছে, তখন তো কাগজ ছিল না, একটা তাকতি লিখেছে। মহতারাম স্বামী কত সুন্দর লেখা, আই লেখা হয়, আমরাও পরীক্ষা দিয়েছি, আমাদের রেজাল্ট শোনাই মাস্টারেরা, আমরাও পরীক্ষা দিয়েছি, আমাদের রেজাল্ট শুনতে পাই আমরা, এই দুই ছেলে লেখা লিখেছে। আমার লেখা কত সুন্দর, হুসাইন বললো না দাদা আমার লেখাটা সুন্দর, বলে তোমার লেখা সুন্দর আমার সুন্দর, বলে চলো মায়ের কাছে। দুই ছেলে মায়ের কাছে গেলেন, মা কার লেখা বেশি সুন্দর বলবে না। খাতুনে জান্নাত চিন্তা করলেন, একের যদি ভালো বলি অপর